কুসুম দোলা কুসুম দোলা। আমি খুব বোকা জানিস, আমি সবাইকে বিশ্বাস করি আর ঠকি। পরে পরে আমি আবার ভেউ ভেউ করে কাঁদতে শুরু করি, আবার কারো না কারো কপনে পড়ে যাই। আসলে কি জানিস, আমি বড় ভালোবাসার কাঙাল রে। আমি যদি কাউকে ভালোবাসি তাকে আমি উজাড় করে দিতে পারি, এটাই আমার দোষ। না পিসিমণি, এটা তোমার দোষ নয়, এটা তোমার গুণ। আর এই গুণটা খুব কম মানুষের মধ্যে থাকে। এই গুণেই তো আমি শেষ হয়ে গেলাম। কষ্টে কষ্টে আমার বুকটা ঝাঁঝরা হয়ে গেল। যাক, কথা বলে আর তোর দেরি করাবো না। তুই আবার কলেজ যাবি, দে শাড়িটা দে। এই না, শাড়িটা নাও। আর হ্যাঁ শোনো, একটা কথা বলি তোমাকে, এরপর থেকে যখনই তোমার শাড়ি নিতে ইচ্ছে করবে আমার পারমিশনের জন্য ওয়েট করবে না, সোজা আসবে, আলমারিটা খুলবে, কারণ লক করা একদমই থাকে না, নিজের পছন্দের মতো শাড়িটা বেছে নিয়ে চলে যাবে। তুই বেঁচে থাক মা, তুই বেঁচে থাক, অনেক বড় হ, অনেক বড়। কজন লোক এ কথা বলতে পারে রে, তবু তো তুই বললি। পিসিমণি, তুমি কেঁদো না, তুমি তুমি কিন্তু কখনো কান্নাকাটি করবে না। কাঁদি কি আর সাধে রে? এক এক সময় মনে হয় আমার চোখের জল ছাড়া কোথায় নিজের আর কিচ্ছু নেই। আচ্ছা, একটু পরে তুমি ডেটে যাবে, তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে অনেক সময় কাটাবে। তা এখন তুমি কান্নাকাটি করে মন খারাপ করে নিজের মুডটাকে কেন নষ্ট করছো? না, সবাইকে ঝাঁঝিয়ে কথা বলি তো, সবসময় তো মনটা ঠিক থাকে না রে। বেশ কর, কিন্তু তা বলে মন খারাপ করবে না। সব সময় হাসি খুশি থাকবে, ফুরফুরে মেজাজের মধ্যে থাকবে, আনন্দে থাকবে। জানিস তো, আমার বিয়ের কথা যদি আমার ভাইদের বলি না, ভাইয়ের বউরা ভাইরা একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। বিশ্বাস কর, সবাই তেলে বেগুনে জ্বলে ওঠে। তা আমি আছি কি করতে? আমি তোমার হয়ে ফাইট করব, বুঝেছো? আমি রুখে দাঁড়াবো, যাতে তোমার বিয়েটা সুষ্ঠুভাবে হয় সেটা আমি দেখবো। একটু ভরসা নেই তোমার আমার উপর? আছি রে,